হ্যালো গাইজ, আমি রাফি আর আপনারা দেখছেন রাফিজ ইংলিশ। ইংরেজি রিডিং শেখার আরও একটি বিশেষ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এখন চলছে ইংরেজি রিডিং এবং উচ্চারণ শেখার স্পেশাল অনলাইন কোর্স, যেখানে আপনাদের শেখানো হচ্ছে ইংরেজি বানান এবং উচ্চারণ শেখার গুরুত্বপূর্ণ সব নিয়মসমূহ। আমরা সবাই জানি ইংরেজি ভাষায় ভাওয়েল বা স্বরবর্ণ হলো মোট 5টি, যেমন এ, ই, আই, ও এবং ইউ। ইংরেজি ভাষায় এরা কারচিহ্ন হিসেবে বসে থাকে, কিন্তু আমরা জানি ভাওয়েল 5টি হলেও কারচিহ্ন কিন্তু অনেকগুলো, তাই না? ঠিক সে কারণেই একটি ভাওয়েল কয়েকটি কারচিহ্নের জন্য ব্যবহৃত হয়ে থাকে, তবে সেটা কিন্তু একটি নিয়ম মেনে হয়ে থাকে। ঠিক আছে, ইংরেজি রিডিং সঠিকভাবে শেখার জন্য আমাদের সেসব নিয়ম শিখতে হবে। আজকে আমরা ঠিক তেমনই একটি নিয়ম শিখব, যেখানে উ ভাওয়েলটা অ এর জন্য ব্যবহৃত হবে। ঠিক আছে, নিয়মটা হলো উ বর্ণটা কোনো শব্দের শুরুতেই থাকলে এবং তারপরে দুটি কনসোনেন্ট পরপর থাকলে ওই উ বর্ণটা অ সাউন্ড দিয়ে থাকে। নিয়মটা কিন্তু খুবই সহজ, কিছু উদাহরণ দেখলে খুব সহজেই বিষয়টা বুঝতে পারবেন। কারণ এত সহজভাবে ইংরেজি শেখানোর ক্লাস আর একটিও খুঁজে পাবেন না ইউটিউবে। তাই এই ভিডিওগুলো মনোযোগ দিয়ে নিয়মিত দেখলে মাত্র কয়েকদিনের মধ্যেই আপনি 100% ইংরেজি শিখে ফেলতে পারবেন, গ্যারান্টি। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। আমাদের আজকের প্রথম শব্দ অবজেক্ট। প্রথমে এই শব্দটিকে সম্পূর্ণভাবে ভেঙে নেওয়া যাক, কারণ ভেঙে নিলে যে কোনো শব্দকে বানান করা খুবই সহজ হয়ে যায়। তো দেখো, এই শব্দটা থেকে আমরা প্রথমে পাবো অ, তারপরে ব, তারপরে জ, তারপরে একার এবং তারপরে আছে কয়ট যুক্তবর্ণ, যাকে ভাঙলে পাবো আমরা ক এবং ট। ব্যাস হয়ে গেল অবজেক্ট। এবার আমাদের কাজ হলো এদের ইংরেজি প্রতিবর্ণগুলো বসানো। ঠিক আছে, তো দেখো আমাদের আজকের নিয়ম অনুযায়ী প্রথমে অ এবং অ এরপরে দুটি কনসোনেন্ট পরপর থাকলে ওই অ সাউন্ডের জন্য উ বর্ণটা বসবে, তাই তো? এখানে দেখো প্রথমে অ আছে এবং তারপরে আছে ব এবং জ, তার মানে দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, অর্থাৎ এই শব্দটিতে এই নিয়মটি ব্যবহার করতে হবে, তাই তো? তাহলে প্রথমে অ এর জন্য নিলাম উ, অ এরপরে ব আছে সেজন্য নিব বি, তাহলে উ বি মিলে হলো অব। তারপরে জ আছে যার জন্য নিলাম জে, জ এরপরে একার আছে তাই নিতে হবে ই, কারণ আমরা জানি যে একারের জন্য ইংরেজি বানানে ই বসে থাকে। তাহলে জে ই মিলে হবে জে, অব জে। তারপরে ক আছে সেজন্য নিব সি, কেননা ইংরেজি বানানে ক এরপরে ট থাকলে সবসময় ওই ক এর জন্য সি বসে থাকে, তাই নিয়ে নিলাম সি। সুতরাং জে ই সি মিলে হবে জ্যাক, অবজ্যাক্ট। শেষে বাকি আছে ট, যার জন্য নিব টি, তাহলে জে ই সি টি মিলে হয়ে গেল জ্যাক্ট, অবজ্যাক্ট। এখন দেখো এই শব্দটি থেকে আমরা কি কি সিলেবল পেলাম। উ বি অব এবং জে ই সি টি জ্যাক্ট, অবজ্যাক্ট। অবজেক্ট অর্থ হলো বস্তু, লক্ষ্য বা উদ্দেশ্য। ঠিক আছে, মনে থাকবে তো? আমাদের নেক্সট শব্দ অফটেন। এই শব্দটাকে ভাঙলে আমরা পাবো প্রথমে অ, তারপরে ফ, তারপরে ট, তারপরে একার এবং শেষে আছে ন। এই হয়ে গেল অফটেন। এখন এদের প্রতিবর্ণগুলো বসানোর পালা। যেমন প্রথমে অ আছে, এখন দেখতে হবে তারপরে কয়টি কনসোনেন্ট আছে। যদি দুইটি কনসোনেন্ট পরপর একসাথে থাকে তাহলে প্রথম অ টার জন্য উ নিতে হবে, তাই না? লক্ষ্য করে দেখো এই শব্দটিতে অ এরপরে দুটি কনসোনেন্ট একসাথে আছে, ফ এবং ট, তাই প্রথম অ এর জন্য এখানে নিতে হবে উ। এবার অ এরপরে আছে ফ, সেজন্য নিলাম এফ, তাহলে উ এফ মিলে হয়ে যাবে অফ। তারপরে ট আছে সেজন্য নিলাম টি, ট এরপরে একার আছে যার জন্য নিতে হবে ই, তাহলে টি ই মিলে হয়ে যাবে টে, অফ টে। শেষে ন আছে
তাই নিলাম এন। সুতরাং TEN মিলে হয়ে গেল 10 অফ 10। এই শব্দটি থেকে আমরা দুটি সিলেবল পাই, যেমন UF অফ এবং TEN 10 অফ 10। অফ 10 অর্থ প্রায়ই, ঘন ঘন বা আকসার। আমেরিকানরা এটাকে অফেনও বলে থাকে। ঠিক আছে, আমাদের পরবর্তী শব্দ অরবিট। এই শব্দটা ভেঙে আমরা পাই প্রথমে অ, তারপরে র, তারপরে ব, তারপরে ইকার এবং শেষে পাই ট। ব্যাস হয়ে গেল অরবিট। এখন চলো এদের ইংরেজি প্রতিবর্ণগুলো বসানো যাক। তো দেখো, প্রথমেই আছে অ। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে অ এর জন্য কোন বর্ণটা বসবে? একদম ঠিক, ও বর্ণটা নিতে হবে। কারণ কি? কারণ হলো, লক্ষ্য করলে দেখবে যে এই শব্দে উ এরপর দুটি কনসোনেন্ট র এবং ব আছে একসাথে, তাই। এবার দেখো, অ এরপরে র আছে, সেজন্য নিব আর। তাহলে উ আর মিলে হলো অর। তারপরে ব আছে, তাই নিয়ে নিলাম বি। ব এরপরে ইকার আছে, যার জন্য নিব আই। কারণ আমরা জানি যে ইকারের জন্য আই বসে। তাহলে বি আই মিলে হয়ে গেল বি, অর বি। সবার শেষে ট আছে, সেজন্য নিলাম টি। সুতরাং BIT মিলে হবে বিট, অর বিট। এখন দেখো এই শব্দটা থেকে আমরা কি কি সিলেবল পেলাম? উ আর অর এবং BIT বিট, অর বিট। অরবিট অর্থ হলো গ্রহ, উপগ্রহ বা কক্ষপথ। মনে থাকবে তো? নেক্সট শব্দ অপটিমাল। এই শব্দটা থেকে আমরা পাবো প্রথমে অ, তারপরে পাবো প, তারপরে ট, তারপরে ইকার, তারপরে ম, তারপরে আকার এবং শেষে পাবো ল। ব্যাস এই হয়ে গেল অপটিমাল। এবার এদের প্রতিবর্ণগুলো বসানোর পালা। তো দেখো, প্রথমে অ আছে, তাই অ এর পরিবর্তে নিতে হবে উ বর্ণটা। কেননা অ এরপরে দুটি কনসোনেন্ট প এবং ট আছে একসাথে, তাই। অ এরপরে প আছে, তাই নিলাম পি। সুতরাং UP মিলে হয়ে যাবে অপ। তারপরে ট আছে, সেজন্য নিব টি। ট এরপরে ইকার আছে, যার জন্য নিতে হবে আই। তাহলে TI মিলে হয় টি, অপ টি। তারপরে ম আছে, যার জন্য নিব এম। ম এরপরে আকার আছে, তাই নিয়ে নিলাম এ। সুতরাং MA মিলে হয়ে গেল মা, অপ টি মা। এবং শেষে আছে ল, সেজন্য নিলাম এল। তাহলে MAL মিলে হয়ে গেল মাল, অপটিমাল। এখন দেখো এই শব্দটি কি কি সিলেবল দিয়ে গঠিত হয়েছে? UP অপ, TIT এবং MAL মাল, অপটিমাল। অপটিমাল অর্থ হলো সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট। নেক্সট শব্দ অর্গানিক। এই শব্দটা ভাঙলে আমরা পাবো প্রথমে অ, তারপরে র, তারপরে গ, তারপরে আকার, তারপরে ন, তারপরে ইকার এবং শেষে পাবো ক। এই হয়ে গেল অর্গানিক। এবার এদের প্রতিবর্ণগুলো বসানো যাক। তো দেখো, প্রথমে অ আছে এবং তারপরে দুটি কনসোনেন্ট র এবং গ আছে একসাথে, তাই অ এর জন্য নিতে হবে উ। অ এরপরে র আছে, সেজন্য র এর পরিবর্তে নিতে হবে আর। সুতরাং উ আর মিলে হয়ে যাবে অর। তারপরে গ আছে, যার জন্য নিয়ে নিলাম জি। গ এরপরে আকার আছে, তাই নিতে হবে এ। তাহলে GA মিলে হয়ে যাবে গা, অর গা। তারপরে ন আছে, যার জন্য নিব এন। ন এরপরে ইকার আছে, তাই নিয়ে নিলাম আই। সুতরাং NI মিলে হলো নি, অর গা নি। এবং শেষে বাকি রইল ক, যে জন্য নিয়ে নিব সি। কারণ ইংরেজি বানানে ক এর জন্য সি বসে। তাহলে NIC মিলে হবে নিক, অর্গানিক। এখন দেখো এই শব্দটা থেকে আমরা কি কি সিলেবল পাচ্ছি? উ আর অর, GA গা এবং NIC নিক, অর্গানিক। অর্গানিক অর্থ হলো জৈব বা আঙ্গিক। ঠিক আছে, মনে থাকবে তো? কি নিয়মটা খুব সহজ না?
আশা করি তোমরা সবাই নিয়মটা খুব ভালো করেই বুঝতে পেরেছ। তোমাদের আজকের হোমওয়ার্ক হলো অনলি। এই শব্দটা বানান করে আমাকে দেখাবে। আশা করি এই বানানটা তোমরা সবাই খুব সহজেই করে ফেলতে পারবে। আর যারা একটু কঠিন হোমওয়ার্ক চাও তাদের জন্য হলো অপটিক্যাল। এই শব্দটা বানান করে তারা আমাকে দেখাবে। ঠিক আছে? আর একটা কথা, একটি ভিডিও কয়েকবার করে দেখবে, তাহলে ভালো করে মাথায় থেকে যাবে। ঠিক আছে? একবার দেখলে কিছুদিন পরে নিয়মটা আবার ভুলে যাবে। মনে থাকবে তো? আজ এখানেই শেষ করছি। দেখা হবে কালকে। টেক কেয়ার। বাই।